ডলু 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 আজকের মধ্যে আওয়াজ করছে। ফ্যামিলি গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার ইউটিউব চ্যানেল দ্য প্যাচকট। আর আমার মানে ডলার আসার পর থেকে আমার মর্নিংটা খুব সকাল সকালই হয়, মানে 5টার সময়। ওর অভ্যেস 5টার সময় একবার ডাকবে, কুই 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 করে কানের পাশে এসে ডাকবে, তারপর দরজা খুলে দিলেই ও টয়লেট করে নেয়, টয়লেট করে নিয়ে তারপরে আবার শুয়ে একটুখানি ঘুমায় না তো আবার কুই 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 করতে থাকে। তো এই সকালবেলা একবার উঠেছি 5টার সময়, ওকে টয়লেট করিয়ে আবার একটুখানি শুয়েছিলাম। আর বুবু আর ডলার আলাদা আলাদা ঘরে ঘুমোচ্ছে, বা আমার সাথে ঘুমোচ্ছে বুবু আর আমাদের সাথে ঘুমোচ্ছে ডলার। তো এখন উঠে গিয়ে আগে ডলারকে টয়লেট আবার করিয়েছি, দুজনের খাবার রেডি করেছি, চা বসিয়েছি। এই দেখো সকাল সকাল দুজনের ঝগড়া। বুবু ওইখানে বসে আছে এরকম ভাবে। সকালবেলা ঘুম থেকে উঠে দুজন মিলে ঝামেলা শুরু করেছিল। বুবু এই ঘরে ছিল আর ডলার এই ঘরে আসার জন্য বায়না করছিল। আর তারপর দুজনের ঝামেলা হয়ে যাওয়ার পর বুবু ভয়ে এই বেডের পাশে গিয়ে লুকিয়ে আছে। ডলার বুবু খালি ঝগড়া করিস কেন তোরা? ভালোভাবে থাকতে পারিস না? দুষ্টু বাচ্চা দুটো। এই চুপ করলি তোরা? দেখো ছোটা প্যাক বড় ঝামেলা, আমাকে কামড়াচ্ছিস কেন? এই যে আমাদের বাড়ির শিয়াল কুত্তা, এটা হচ্ছে শিয়াল, এটা হচ্ছে কুত্তা। শিয়াল কুত্তা ঝগড়া করে বাড়িতে। 3 মাসের একটা বাচ্চা তেজ কত খালি আদর করলেও কামড়াকামড়ি করে। বুবু ডলারের কাছে কামড় খেয়ে চুপচাপ আমার পাশে এসে বসে আছে। কি অবস্থা! ডলার কামড়ে দিয়েছে বুবুকে, ডলার কামড়ে দিয়েছে। হ্যাঁ ওই দেখো আবার এসছে কামড়াতে। ঝগড়া করে যে বুবু তোমার সাথে ডাকছে তোমাকে খেলার জন্য। এই দেখো এটা ঘাড়ের ওপর উঠে গেছে, তোমার সাথে খেলছে তো ডলার। দেখো যে বুবু এখন ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে, ওকে খাইয়ে দিতে হবে। আর এই যে ঝগড়াঝাটি করে বুবুর পাশে বসে আছে, অনেক ঝগড়া করেছে। এবার বুবুর খাওয়ার পালা, বুবুকে খাইয়ে দিই এবার। দুষ্টুমি করছিল বলে এভাবে আটকে রেখেছি, হাতটা কীভাবে দিয়ে রেখেছে যাতে না আটকে রাখি ওকে। কি হয়েছে? ছাড়লেই তো কি বুবুকে কি কামড়াবি? এখন বাজে প্রায় 11টা আর আমি আমার এখন ব্রেকফাস্ট করার টাইম পেয়েছি। এটা মা একটা পরোটা করে দিয়েছে, এটা আমি খাবো। এদের সকাল থেকে এদের দুটোর খাবার, এদের ঝগড়ার সামলে এতক্ষণে টাইম পেয়েছি ব্রেকফাস্ট করার। আর এই দুটোকে দেখো এখন আরাম করে শুয়ে আছে। এবার চলো ফটাফট আমি খেয়ে নিই, নয়তো আবার কখন এদের রাম রাবণের যুদ্ধ শুরু হয়ে যাবে। তুই কি জল ভরবি নাকি বালতিতে করে? কি করছিস তুই? হ্যাঁ ডলার দেখো দেখো অবস্থা, ডলারের অবস্থা দেখো। নেট তো কি আসলো? নেট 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 ও মা, ইরে বাপ রে বাপ। কি হলো কি হলো? এই যে বুবু, এখন বুবুকে দরজা বন্ধ করে রেখেছি এই ঘরে। এখন ডলার আগে লাঞ্চ করবে, তারপর বুবুকে লাঞ্চ করাবো। আর দুটোকে একসঙ্গে ছাড়লেই তো একদম ঝগড়া শুরু করে দেবে। থাকো তুমি, ঠিক আছে? আর এই দেখো ডলারকে এখানে ফ্যান চালিয়ে এখানে আছে, আর বুবু আছে এখানে। এই যে ডলারের লাঞ্চ রেডি, টক দই আর রয়্যাল ক্যানিং। আর এই মা এদিকে বুবুর ভাত রেডি করছে, মাছ ভাত আজকে খাবে লাঞ্চে। ডলার এই দেখো ডলার লাঞ্চ করছে, ডলার গুড বয়। এখন করবে বুবু লাঞ্চ। এই যে বুবুর ভাত মেখে দিয়েছে মা, চলো এবার ওকে খাইয়ে দিই।
সারাদিন পর একটু মাইন্ড ফ্রেশ করতে এসেছি আমরা। এই আমাদের চায়ের আড্ডা, অনেকদিন পর চা খাচ্ছি। হ্যাঁ, বড় চা ছোট চা। আজকে ডলারের লাস্ট ডে আমাদের বাড়িতে। দুজনের দুষ্টুমিগুলোকে খুব মিস করবো, ডলার চলে গেলে খুব মিস করবো ডলার বাচ্চাটাকে। এই বাচ্চাটাকে খুব মিস করবো। এখন বাজে রাত 9:30 আর এই যে দুটো বসে আছে, তার মাঝখানে আর একটা বলদ। একটু পর দুজনে ঝামেলা লেগে থাকে। এবার দুটোকে নিয়ে যাবো ছাদে একটুখানি। ডলার কিছু বলবে? ডলার তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও? কালকে তোমার বাবা এসে তোমাকে নিয়ে যাবে। বুবু কালকে ডলার চলে যাবে, তুই কিছু বলবি? দুটো ঝগড়াও করবে, আমার পাশাপাশি শুয়েও থাকবে। এই দেখো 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 দেখো, ওই দেখো দুটো শুয়েও থাকবে, একজন একজনকে খোঁজা মারবে। এই দুষ্টু বাচ্চাগুলো। বুবু কিন্তু এমনিতে রাগারাগি করে না, এমনিতে ডলারের ওপর রাগ করে না, কিন্তু যখন বুবু ওর মুখের সামনে কি কামড়টা দেয় তখনই বুবু রেগে যায়। তার আগে তুই আমার ওপর শুয়ে থাক, কি কর কর, বুবুর কিছু যায় আসে না। দেখো কি কিউট। যেদিন ডলার আসে ফার্স্ট বাড়িতে একটু অ্যাগ্রেসিভ টাইপের ছিল, ঠিক আছে। এই 3-4 দিনে আমরা সবাই মিলে ওকে জার্মানসের বাড়ি থেকে ভেজা বিড়াল বানিয়ে দিয়েছি। কেউ বলবে এটা জার্মানসের বাড়ি? আসার দিন কিন্তু কামড়াকামড়ি করছিল, রাগ দেখাচ্ছিল। ওই দেখো এখন একদম বন্ধু বাচ্চার মতো হয়ে গেছে এখন। আর একটা জিনিস দেখাচ্ছি, কেমন আওয়াজ করবে। ডলু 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 ডলু। আজকের মধ্যে আওয়াজ করছে। ওই দেখো ওই দেখো ওই দেখো বুবু কি আর তাকাচ্ছে। মুখটা দেখো বুবু ভয় ভয় তাকে। কখন দিয়ে দেবে মুখে? আমার এত সুন্দর মুখটা শেষ হয়ে যাবে। একটা পাখি দিয়ে দাও তো, দাও। চুকু চুকু পড়ে একটা পাখি। সব পাগল। মুখটা কি করছে বুবু দেখো সবাই। ঝগড়ুটে মেয়ে, ঝগড়ুটে মেয়ে। ওই দেখো শক্ত করে ধরো, দেখো কিরকম আওয়াজ করবে। কি করছিস? কেন চিনছিস আমার বোতামটা? কি করেছে তোকে? একটুতেই বিরক্ত হয়ে যায়। আমি একটু আছি মার কাছে, তুই এসে এই যে শিয়াল কুত্তার ঝগড়া দেখো।
ডলার আর বুবু এখন যাবে ছাদে। চলো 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 চলো, লেটস গো। ওই দেখো আরেকজন আগে আগে রেডি। যাবো, দাঁড়া। চল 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 চল। এই দেখো বুবু আর ডলারের ডিনার চলছে এখন। খাও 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 খাও। বুবুও ডিম পেডিগ্রি, ডলারও একটু দুটো ডিম আর একটু রয়্যাল কেনিন। খাও। খাও, আমি খাইয়ে দেবো। খাও খাও। কিন্তু বায়না ধরেছে। এই যে বুবুকে খাই দিচ্ছে বলে এখন ওকে খাই দিতে হবে। নে, দেখেছো কেমন দুষ্টু। এই দেখো ডলার কি সুন্দর ঘুমিয়ে পড়েছে আর বুবু আছে ওই ঘরে। আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি। চলো টাটা, গুড নাইট।